আসসালামু আলাইকুম। ওয়াফিয়াস মমসনেস্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিজের গাছ থেকে কোনো কিছু তুলতে পারলে কিন্তু অনেক বেশি ভালো লাগা কাজ করে। এই তো সকাল সকাল চলে এসেছি আমার মরিচ গাছ থেকে মরিচ তোলার জন্য। আমার বাসায় কিন্তু মরিচ আছে, তো কেন জানি মনে হলো আজকের খাবারটাতে এই দুইটা মরিচই আমি ব্যবহার করব। এই সময় আমার বেশ ভালো লাগা কাজ করছিল। বেশ কিছুদিন হলো আমি ভ্লগ দেইনি। তার একটা মূল কারণ হচ্ছে যে আমি গ্রামে আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। তবে আমার খুব ইচ্ছে ছিল যে আমার শ্বশুরবাড়ির কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, তবে তা আর হয়ে ওঠেনি বিভিন্ন ধরনের পরিস্থিতির কারণে। ইনশাল্লাহ এবার যখন যাব তখন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বাড়ি থেকে যেদিন এসেছি এই ভিডিওটা কিন্তু তার পরের দিনের। আমি রান্না করে ডিপ ফ্রিজে রেখে গিয়েছি যাতে এসেই রান্নার কোনো ঝামেলা না করতে হয়। তো যেদিন এসেছি সেটা দিয়েই হয়ে গিয়েছে, তো কোনো কিছুই আর কিন্তু অর্গানাইজ করা হয়নি আমার। এই তো এই স্পাইস বক্স সহ আরও অন্যান্য অনেক কিছু যেগুলো এসেই আমার দরকার হবে, সেই সবগুলো আমি যাওয়ার আগে খুব ভালো করে ক্লিন করে শুকিয়ে রেখে গিয়েছি যাতে করে এসেই আমি রিফিল করতে পারি। এখন সেই কাজগুলোই করে নিচ্ছি। কাজের ফাঁকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার এই ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চাইলে একটা লাইক দিতে পারেন। আপনাদের লাইক আমার কিন্তু অনেক বেশি উৎসাহ যোগায়, সেই সাথে আপনার মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। সেই সাথে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। কোনো কিছু জানতে বা জানাতে চাইলে ভিডিও সম্পর্কে কোনো কিছু মন্তব্য থাকলে কমেন্টস করে জানাতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্পাইস বক্সে আমি আমার প্রয়োজন মতো জিনিস রাখছি। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কিছু তেজপাতা আর রাখবো জিরা। হলুদ এবং মরিচের চেম্বারে আমি একটা করে চামচ রেখে দিই। আমি কেন জানি খুঁজে পাচ্ছিলাম না ওই সময়টা, পরে খুঁজে পেয়েছিলাম, পরে ওটা রেখে দিয়েছি। কোথাও যাওয়ার আগে কিছু কাজ গুছিয়ে রেখে গেলে আসার পর কিন্তু বেশ রিল্যাক্স লাগে। আমার স্পাইস বক্সে আমি কিন্তু খুব বেশি করে স্পাইস রাখি না, কারণ এটা ঢাকনাযুক্ত হলেও এটা এয়ারটাইট না। এয়ারটাইট না হলে বাতাসের আর্দ্রতায় কিন্তু খুব সহজেই মশলাগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি পরিমাণ মতো নিয়ে এগুলোকে দ্রুত আবার রিফিল করে নেওয়ার জন্য। হাতের কাজগুলো মোটামুটি গুছিয়ে নিয়েছি, এবার রান্নার কাজে চলে এসেছি। আজকে আমি রান্না করব শোল মাছের ঝোল আর ছোট মাছ দিয়ে পেঁয়াজের চচ্চড়ি। তো সেটা শেয়ার করছি না, শোল মাছের ঝোলটাই আজকে শেয়ার করছি। টাটকা মাছ হলে আমি ভাজি না, আমার প্রিভিয়াস ভিডিওগুলো যারা দেখেছেন তারা জেনে থাকবেন। প্রথমেই আমি প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি যাতে মাছ দেওয়ার পর মাছটা এর সাথে লেগে না যায়। যদিও এটা ননস্টিক, তবে বেশ কয়েক বছর ব্যবহার করার ফলে এর নিচের দিকে একটু খসখসে হয়ে গিয়েছে, তো ভালো করে গরম না করলে দেখা যায় মাছ দিলে মাছটা লেগে যায়। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে নিয়েছি, এরপর এর মধ্যে জিরার ফোড়ন দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে কিন্তু জিরার ফোড়ন দিলে বেশ ভালো লাগে। এরপর কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আমি আগে থেকেই যেই মাছটা মেখে রেখেছিলাম, এখানে আমি মাছে ব্যবহার করার জন্য সব কিছু একসাথে মিশিয়ে রেখেছি। এবার মাছটাকে আমি এই পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। মাছ এইভাবে ভেজে নিলে মশলার কাঁচা গন্ধটাও চলে যায়, সেই সাথে মাছটাও কিন্তু হালকা একটু ভাজা হয়ে যায়। মাছটা দেওয়ার সাথে সাথেই আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ মাছটা কয়েক সেকেন্ডের মধ্যেই নরম হয়ে আসবে আর আমি স্প্যাচুলা দিয়ে নাড়তে পারবো না।
মাছগুলো চারিদিক থেকে নাড়াচাড়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে নিচ্ছি। আর এই সময় থেকে কিন্তু আমি আর খুব বেশি স্প্যাচুলা ব্যবহার করব না, কারণ খুব বেশি স্প্যাচুলা ব্যবহার করলে দেখা যাবে মাছগুলো ভেঙে যাবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে কয়েকবারে কষিয়ে নেব। প্রথমবার পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখি যে তেলটা উপরের দিকে ভেসে উঠেছে, তখন আবারও পানি দিয়ে দিই। এভাবে আমি বেশ কয়েকবার কষিয়ে নিই। এই কথাগুলো আসলে এক্সপার্টদের জন্য না, যারা নতুন রাঁধুনি তাদের জন্যই বলা। মাছ আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। পুরো রান্নাটা কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে করব না। ঝোলের মধ্যে একটা খুব ভালো করে বয়েল চলে আসলে আমি ঢাকনাটাকে খুলে দেব। এরপরে বাদবাকি রান্নাটা আমি ঢাকনা ছাড়া করব। এতে করে আমার মনে হয় ঝোলের থিকনেসটাও ভালো আসে আর কালারটাও ভালো আসে। এখানে একটা বলে আমি পানি নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার আর বেকিং সোডা। এরপরে ভালো করে গুলিয়ে নিয়ে এর মধ্যে আমি আপেল দিয়ে দিচ্ছি। আর এভাবেই আমি ফল বা যে কোনো সবজি পেস্টিসাইড মুক্ত করার চেষ্টা করি। ঝড় বৃষ্টির কারণে ওয়েদার কিন্তু বেশি ড্রপ করেছিল, তো যাওয়া আসা এগুলো নিয়ে ওয়াফিয়ার একটু হালকা ঠান্ডা লেগেছে। তো ওর জন্য আমি একটা তেল তৈরি করছি। তো আজকে সেই তেলের রেসিপিটাই শেয়ার করব। পুরো শীত আমি ওয়াফিয়ার সর্দি কাশির জন্য এই তেলটা ব্যবহার করি। আর মাশাল্লাহ আমি এটা থেকে অনেক ভালো একটা রেজাল্ট পাই। এই তেলটা অনেক বেশি কার্যকরী, কারণ এই তেলটার প্রত্যেকটা উপকরণই সর্দি কাশির জন্য খুব ভালো রেমেডি। তেলটা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সরিষার তেল, আজওয়াইন বা জাউন, আর কয়েক টুকরো রসুন আমি কুচি করে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে একদম লো ফ্লেমে এইগুলোকে তৈরি করে নেব। প্রথমেই আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি, এরপরে রসুন কুচি দেব। আর রসুনটা যখন হালকা একটু ব্রাউন হয়ে আসবে সে সময় জাউন দিয়ে দেব। আমরা কিন্তু সবাই জানি এখানে ব্যবহৃত প্রত্যেকটা জিনিস, জাউন, রসুন এবং সরিষার তেল প্রত্যেকটাই কিন্তু সর্দি কাশির জন্য অনেক বেশি উপকারী। এই তেল আমি কিন্তু খুব বেশি করে তৈরি করি না, 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো সেইভাবেই আমি তৈরি করি। কতটুকু তেলের মধ্যে কতটুকু কি পরিমাণে দিচ্ছি এবং কিভাবে এই তেলটাকে তৈরি করছি স্ক্রিনে নিশ্চয়ই দেখে লক্ষ্য করতে পারছেন। আর আমি কিন্তু সেই সাথে এই তেলের কার্যকারিতাগুলো একটু বলার চেষ্টা করছি। বাচ্চা যখন সর্দি বা কাশিতে আক্রান্ত হচ্ছে, ঠিক সেই সময়ে আমরা এই তেলটা তৈরি করে বাচ্চার গলার দিকে, ঘাড়ের দিকে, সেই সাথে বুক, পিঠে, পায়ের তালু এবং হাতের তালুতে আমরা এই তেলটাকে খুব ভালো করে ম্যাসাজ করে দেব। তবে এই তেলটা দেওয়ার পরে আমাদেরকে মেক শিওর করতে হবে যে যেই পার্টগুলোতে আমরা তেল দিয়েছি সেইগুলো যেন বাতাসের সংস্পর্শে না আসে। পায়ে যদি ব্যবহার করা হয় তাহলে সক্স পরিয়ে দিতে হবে, আর হাতে যদি ব্যবহার করা হয় তাহলে মিটন পরাই দিতে হবে। যেসব বাচ্চারা মুখে হাত দেয় তাদেরকে হাতে না দিলেও চলবে। যেহেতু এটা পুরোপুরি ন্যাচারাল প্রসেসে তৈরি করা, তো এটাকে 3 মান্থস প্লাস বেবিদের উপর থেকে দেওয়া যাবে। এই তেলটা ব্যবহার করলে বাচ্চাদের বডির ভেতরে একটা গরম তৈরি করে, আর যেটা কিনা বাচ্চার মিউকাসগুলোকে গলাতে অনেক বেশি সাহায্য করে। আর মিউকাস গলিয়ে পরবর্তীতে কিন্তু সেটা স্টুলের সাথে বের করে দেয়। আমি চাই প্রত্যেকটা সোনামণি যেন ভালো থাকে। আসলে ডাক্তার তো দেখাতে হবে, সেই সাথে ঔষধও থাকবে। তবে আদিকাল থেকেই যেই রেমেডিগুলো চলে এসেছে সেগুলোর তো অবশ্যই অনেক বেনিফিটস আছে। তো ন্যাচারালভাবে যদি আমরা সুস্থ থাকতে পারি তাহলে কিন্তু ঔষধ অনেক বেশি কম লাগবে আমাদের। তেল ব্যবহারের আগে কুসুম গরম করে নিতে হবে, আর তেলটা কাচের জারে রাখতে পারলেই বেশি ভালো। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।